এবারের আয়োজনটা ছোট্ট সোনামণিদের নিয়ে, খেলনা যাদের নিত্যদিনের সঙ্গী তাদের জন্য জানাবো ছোট্ট বন্ধু সাহাতের খেলনার রিভিউ, যে কিনা রাজধানীর এক খেলনা দোকান ঘুরে বন্ধুদের জন্য দিয়েছে তার পছন্দের গাড়ির বর্ণনা। হ্যালো গাইজ, আমার নাম সাহাত। আজকে হলো আপনাদেরকে আমি দেখাবো যে অনেক অনেক টয়স। এই শোরুমটার নাম হলো মাম অ্যান্ড লিটল ওয়ান্স। এটি ধানমন্ডিতে অবস্থান করছে। তো এটি হলো ল্যাম্বরগিনি আর ম্যাকলারেন, এই দুটি সম্পর্কে আমি এখন আপাতত বলি। ল্যাম্বরগিনি আমার একটি ফেভারিট কার, কারণ এটি একটু স্পোর্টের। আপনারা যদি একটু বাই করেন তাহলে এটি একটু স্পোর্টসের জন্য হবে। আর এটি একটি ম্যানুয়াল কার, এই রিমোট দিয়েও কন্ট্রোল করা যায়, আবার বাচ্চা ট্রাই করেও চালাতে পারবেন। এই ম্যাকলারেন P1 হলো আমার একটি জনপ্রিয় আর একটা ফেভারিট কার। এটি খুবই একটি কমফোর্টেবল গাড়ি আর খুবই ভালো। এটার মতোই রিমোট এবং ম্যানুয়ালি ওইভাবে চালানো যায়। ওইটি দেখি প্রেস করলে হচ্ছে অন হবে, ঠিক আছে। আর এইখানে আপনার ডানে বামে যাওয়ার অপশন আছে, একটা কার আছে যেটা ডানে বামে যেতে পারবে। আর আচ্ছা আমি এটার ভিতরে তোমার এটা হচ্ছে ম্যানুয়ালি, যেটা ডানে বামে যাওয়ার জন্য, আর হচ্ছে তোমার পিক আপ বা পার্কিং করার জন্য এক্সিলারেটর দেওয়া আছে। হ্যালো ফ্রেন্ডস, এই আমার পাশে যিনি দাঁড়িয়ে আছে যে আঙ্কেল, ইনি আমাকে শিখিয়ে দিল যে এই গাড়ি কীভাবে ড্রাইভ করতে হয়। তো আমি একবার শিখে গিয়েছি, আমাকে একটু ইউজ করে দেখাতে পারি? অবশ্যই। এটি হলো স্টার্ট অন অফের। এই যে এটিতে চাপ দিলে অফ হবে, এই যে অফ। আর এটাতে চাপ দিলে আবার অফ হবে। এই যে আমার গিয়ারটি এখন আছে পার্কিংয়ে। এখন আমি D3-তে, D2, D1, আর এটি হলো লাস্ট গিয়ার D3। আর এটি হলো এসি, একেবারে রিয়েল এসির মতো একটা ফিল পাওয়া যায়। আর এটা এসি অফ, এসি অন, আর এটা লাইট অন অফ, যেটি। আর এটি হলো এখানে চাপ দিলে গান, আর এটি হলো হর্ন। কিনলে আপনাদের জন্য খুবই ভালো হবে। এটি একটা রিয়েল ফিলিং পাবেন, একেবারে রিয়েল, একেবারে। আপনাদের যদি এই গাড়িটা ভালো লাগে বা এই গাড়িটি ভালো লাগে, তাহলে আপনারা এই দুইটি গাড়ির মধ্যে একটি ক্রয় করে নিতে পারেন, বা দুইটি। বাই বাই।